नमस्कार बंधुरा आमी मृदुल आपनारा देखछेन मृदुल एक्सपेरिमेंट यूट्यूब चैनल। तो बंधुरा एरकम टर्च प्राय सबार बाड़ीतेई थाके। এই টর্চগুলো আপনারা নিজেই বাড়িতে কিভাবে রিপেয়ার করবেন তো ভিডিওটি দেখতে থাকুন। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে লাইক শেয়ার সাবস্ক্রাইব অবশ্যই করবেন। এই ব্যাটারিগুলো ঠিক রকম ব্যাকআপ দেয় না, তো আমি লিথিয়াম ব্যাটারি লাগিয়ে দেখাবো। এটি হচ্ছে লিথিয়াম ব্যাটারি 4.2 ভোল্ট। বন্ধুরা এই বোর্ডটিতে শুধু সুইচের কানেকশন করব, তাছাড়া এই বোর্ডটির কোনো কাজ নেই। ব্যাটারি চার্জ হবে এই চার্জিং মডিউল দিয়ে। বন্ধুরা আমি সার্কিট ডায়াগ্রাম দিয়ে দিয়েছি, আপনারা দেখে নেবেন, সহজে বুঝে নিতে পারবেন। বন্ধুরা এই এলইডিটি ভালো জ্বলছে না, তো এই এলইডিটি আমি রিপ্লেস করব। এগুলো হচ্ছে 4 ভোল্ট এলইডি, এখান থেকে একটি কেটে আমি লাগাবো। বন্ধুরা এই বোর্ডটি শুধু সুইচের জন্য ব্যবহার করছি। এই এলইডি বাল্বটি ভালো আলো দিচ্ছে, একটু হিটসিং পেস্ট দিয়ে এই বাল্বটি সেট করব। তো বন্ধুরা এইভাবে আপনারা টর্চ লাইট বাড়িতে ইজিলি রিপেয়ার করতে পারবেন। বন্ধুরা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাকে আপনারা উৎসাহিত করে তুলুন নতুন নতুন ভিডিও দেখার জন্য।